আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার নতুন ডেস্ক সেটআপের সামনের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেকগুলো কারণে স্পেশাল। প্রথমত আমার নতুন ডেস্ক, এটা নিয়ে একটা ভিডিও আসবে ডেডিকেটেড পরবর্তীতে। পাশাপাশি আজকের ভিডিওটা আমি ফুললি শুট করছি আমার ফোন দিয়ে, এবং আপনারা হয়তো অডিও কোয়ালিটিতেও একটু ডিফারেন্স নোটিস করতে পাচ্ছেন, কারণ আজকে আমি একটা ডিফারেন্ট মাইক্রোফোন ইউজ করছি। যে মাইক্রোফোনটারই একটা রিভিউ আজকে দেব। আমার হাতে টোটাল 3টা মাইক্রোফোন আছে অ্যাকচুয়ালি, এবং এই সবগুলো মাইক্রোফোনই স্মার্টফোনের জন্য ওয়্যারলেস মাইক্রোফোন, এবং খুবই খুবই কম বাজেটের মধ্যে। অ্যান্ড এই সবগুলো মাইক্রোফোনে আমাদের কাছে পাঠিয়েছে আমাদের সবার প্রিয় bdshop.com থেকে। অ্যান্ড আরও একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, এই সবগুলো মাইক্রোফোনই গিভঅ্যাওয়ে করা হবে। সো আপনাদের মধ্য থেকে 3জন লাকি উইনার এই 3টা মাইক্রোফোনই জিতে নিতে পারবেন। কিভাবে পার্টিসিপেট করতে হবে সেই ডিটেলটা আমরা ভিডিও শেষে বলবো, এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ক্যাপশনে দেওয়া থাকবে, সেগুলো দেখে আপনারা পার্টিসিপেট করে ফেলতে পারেন খুবই ইজি ভাবে। এখন প্রশ্ন হচ্ছে, এই কোন কোন মাইক্রোফোনগুলো নিয়ে আমরা আজকে কথা বলছি, অ্যান্ড আজকে ফোনেই বা কেন শুট করছি। ফোনে শুট করার পেছনে বড় রিজন হচ্ছে, এই মাইক্রোফোনগুলো যেহেতু স্মার্টফোনের জন্য, সো স্মার্টফোনের কোয়ালিটিটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা যে মাইকগুলো আজকে রিভিউ করব, পাশাপাশি গিভঅ্যাওয়ে করব, সেগুলো একটা একটা করে আপনাদেরকে বলে দিই। প্রথমটা হচ্ছে K8। আপনারা অনেকে হয়তো এই মাইক্রোফোনটা চিনেন। এটা একটা ওয়্যারলেস মাইক্রোফোন, এবং এই মাইক্রোফোনটার দাম হচ্ছে মাত্র 690 টাকা। এটা স্মার্টফোনের জন্য একটা ওয়্যারলেস মাইক্রোফোন। ক্যান ইউ ইমাজিন? ওয়্যারলেস মাইক্রোফোন আমরা এই দামে, মানে ওয়্যারলেস কি, ওয়্যার্ড মাইক্রোফোনও এখন চিন্তা করতে পারি না ভালো, মানে সেই জায়গাতে ওয়্যারলেস মাইক্রোফোন মাত্র 690 টাকায়। ইটস ক্রেজি। আর কোয়ালিটি শুনলে আপনি আসলেই ফিদা হয়ে যাবেন এই মাইকটার উপরে। সো আমরা হচ্ছে এই মাইক্রোফোনটা গিভঅ্যাওয়ে করব, আর রিভিউ তো আসতেছেই। আর ফাইনালি না, সেকেন্ড যে মাইক্রোফোনটা সেটা হচ্ছে K9। K8 এর বড় ভাই হচ্ছে K9। সাউন্ড কোয়ালিটি সিমিলার হলেও এটাতে ট্রান্সমিটার থাকছে 2টা। তার মানে আপনি যদি ইন্টারভিউ করেন কাউকে, 2জন ব্যক্তি যদি কথা বলে পাশে বসে, তাহলে এইটার যে 2টা ট্রান্সমিটার আছে সেটা দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন, যেটা অনেকটা আমরা রোড ওয়্যারলেস গো 2 তে দেখি, 2টা ট্রান্সমিটার একটা রিসিভার। এবং এটার দাম কত জানেন? মাত্র 1000 টাকা। মানে এইটাও আমার কাছে বেশ অবাক লেগেছে যে ডুয়েল ট্রান্সমিটার সহ এরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন স্মার্টফোনের জন্য, যেটা দাম মাত্র 1000 টাকা। ক্রেজি। আমি আসলে মানে একটা সময় অনেক বাজেট জিনিসপত্র ইউজ করতাম, এখন যেহেতু কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য একটু হাই প্রাইসের জিনিসপত্র ইউজ করি, এখন এইগুলোর দাম শুনলে না আসমান থেকে পড়ে হলে কেমনে পসিবল। যাই হোক, আমাদের থার্ড অ্যান্ড ফাইনাল যে মাইক্রোফোনটা আছে, এটা হচ্ছে অডিও ব্র্যান্ডের একটা জেনেরিক ওয়্যারলেস মাইক্রোফোন, এবং এটার মডেল হচ্ছে WMC2। সো এইটার যেই স্পেশালিটি সেটা হচ্ছে, এই মাইক্রোফোনটাতে বিল্ট ইন নয়েজ রিডাকশনের একটা ফিচার আছে। ওয়েল, আপনারা এখন আমাকে যে মাইকটা দিয়ে শুনতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি এই মাইক্রোফোনটাই, এবং এই মাইক্রোফোনটার দামও হচ্ছে মাত্র 1000 টাকা। ও K9 যেটা, সেটা আসলে 1050 টাকা, 50 টাকা কম বেশি। যাই হোক, এটা ব্যাপার না। বাট এই মাইক্রোফোনটা এখন আপনারা শুনতে পাচ্ছেন। আমরা একটা একটা করে সুইচ করব। সুইচ করার আগে, যেহেতু এই মাইক্রোফোনটা দিয়ে আমরা রেকর্ড করছি, সো এই মাইক্রোফোনটা নিয়ে একটু ডিটেইলে কথা বলি। সো এই মাইক্রোফোনটার একটা বড় স্পেশালিটি হচ্ছে, এটার সাথে একটা এরকম পাউচ আসে, ক্যারিং পাউচ। যে পাউচটার ভেতরে আপনি হচ্ছে রিসিভার এবং ট্রান্সমিটারটাকে ক্যারি করতে পারবেন। এই জিনিসটা একটা গুড এডিশন বলে আমি মনে করি এই দামে। পাশাপাশি এটা হচ্ছে USB Type-C পোর্টের একটা মাইক্রোফোন। সো এখানে একটা রিসিভার থাকবে, যেটা আপনি আপনার ফোনের যে Type-C আছে সেখানে লাগাবেন। আরেকটা জিনিস থাকবে এরকম, যেটা আমি শার্টে ক্লিপ করে রেখেছি। এই জিনিসটার মধ্যে মাইক্রোফোন আছে, এখানে একটা পাওয়ার বাটন আছে, যেটা প্রেস করে ধরে রাখলে অন হয়। অন হওয়ার পরে যদি আপনি ফোনে রিসিভারটা না লাগান, তাহলে এখানে রেড এবং গ্রিন লাইট ব্লিঙ্ক করতে থাকবে। আর যখনই আপনি ফোনের সাথে লাগিয়ে ফেলবেন, এবং এই দুইটা জিনিস যখন একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে যাবে, তখন এখানে এই যে গ্রিন লাইট জ্বলতেছে, এখন গ্রিন লাইট জ্বলে যাবে, তখন আপনি বুঝবেন যে কানেক্ট হয়ে গিয়েছে। এরপরে আপনি আপনার ফোনে রেকর্ডিং চালু করে দিতে পারবেন, এবং এই মাইকটা তখন অডিও পিক করবে। তবে এখানে একটা জিনিস বলে রাখি, এই 3টা মাইক্রোফোনের বেলায় আপনার ফোনে যদি রেকর্ড করতে চান, তাহলে ওটিজি সাপোর্ট থাকতে হবে আপনার ফোনে। ওটিজি সাপোর্টের যে ফোনগুলো আছে সেগুলোতেই আপনি এই মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবেন। এবং এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার যদি ইনবিল্ট যে ক্যামেরা অ্যাপ আছে, সেখানে যদি দেখেন যে এই মাইক রেকর্ড করছে না কোনো কারণে, জাস্ট ইন কেস, তাহলে আপনার থার্ড পার্টি কিছু অ্যাপ আছে, যেমন ফিল্মিক আছে একটা অ্যাপ, এটা কিন্তু অনেক ভালো, ওপেন ক্যামেরা আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন এক্সটার্নাল মাইক্রোফোনের জন্য। ওকে, সো এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন, এটা আই বিলিভ আপনারা নিজেরাই জাজ করতে পারছেন। আমিও শুনেছি এটাতে নয়েজ একটু কম আসে, নয়েজটাকে একটু রিডিউস করে দেওয়া হয়। বাট এইবার আমরা একটু সুইচ করব। সুইচ করে আমরা K8 যেটা আছে সেটা লাগাবো। ওই K8, এই যে K8 এই মাইক্রোফোনটা লাগাবো, এবং লাগানোর পরে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটা শোনাই। সো সুইচিং 3 2 1 0। এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন
K8 যে মাইক্রোফোনটা আছে সেটা দিয়ে আমি এখানে ক্লিপ করে রেখেছি, এবং এইটার কানেকশন সিস্টেমও কিন্তু সেম। ইউএসবি টাইপ সি এর যে রিসিভারটা আছে সেটা আমি ফোনে লাগিয়েছি, আর এখানে ক্লিপ করেছি হচ্ছে ট্রান্সমিটারটা। এখানে একটা জিনিস বলে রাখি, এই সবগুলো মাইক্রোফোনেরই আইফোন ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে লাইটনিং পোর্টের। আপনারা চাইলে সেই ভেরিয়েন্ট অর্ডার করতে পারেন যদি আপনি আইফোন ইউজার হয়ে থাকেন। তো এটার সাউন্ড কোয়ালিটি কেমন এটাও আপনারা এখন নিজেরাই বিবেচনা করতে পারছেন। আমার মনে হয় যে সাউন্ড কোয়ালিটি আগেরটার চাইতে এইটাতে যে জিনিসটা আপনারা নোটিস করবেন সেটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি গুলো একটু বেশি সেন্সিটিভ শোনাচ্ছে, কারণ হচ্ছে এটা ইনবিল্ট নয়েজ রিডাকশন এটার মধ্যে যেহেতু নেই। আপনারা চাইলে সফটওয়্যারে গিয়ে নয়েজ রিডিউস করতে পারেন, এটা একটু সেন্সিটিভ হবে প্রিভিয়াস যে মাইক্রোফোনটা অডিও ব্র্যান্ডের ছিল সেটা থেকে। সো সাউন্ড কোয়ালিটি নিয়ে আমরা হচ্ছে পরে আরেকটু আলোচনা করছি, ব্যাটারি ব্যাকআপ সহ অন্যান্য জিনিসগুলো নিয়েও পরে পর্যালোচনা করছি। এবার আমরা সুইচ করব K9 এ। সুইচিং 3 2 1 0। এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন K9 দিয়ে, এবং K9টা আমি ক্লিপ করে নিয়ে হাতে রেখেছি, এর কারণ হচ্ছে এখানে মাইক্রোফোন দুইটা। সো এখন আপনারা আমাকে মাইক 1 দিয়ে শুনতে পাচ্ছেন, এবার আপনারা শুনতে পাচ্ছেন মাইক 2 তে। সো দুইটা মাইক্রোফোন আপনারা দেখতে পাচ্ছেন, আমি চাইলে দুইজন ব্যক্তির কাছে রাখতে পারি এবং দুইজনে সমানভাবে সাউন্ড রেকর্ড করতে পারে। সো এখন দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন রেকর্ড হচ্ছে, এটা হচ্ছে মাইক 2। আমি আবারও সুইচ করি, এখন রেকর্ড হচ্ছে মাইক 1 থেকে। সো সাউন্ড কোয়ালিটিতে মানে দুইটা মাইকের মধ্যে অন্ততপক্ষে কোনো ডিফারেন্স আপনারা খেয়াল করবেন না। সো ইন্টারভিউ সেটআপের জন্য কিন্তু এইটা একটা আইডিয়াল চয়েস হতে পারে। অ্যান্ড যেহেতু দাম মাত্র 1050 টাকা, আমার মনে হয় যারা স্মার্টফোন দিয়ে নতুন নতুন ভিডিও মেকিং শুরু করছেন তাদের জন্য এটা একদম আইডিয়াল একটা চয়েস ফর সাউন্ড রেকর্ডিং। এখন আমরা K9 এর মাইক 2 যেটা ছিল সেটা অফ করে দিয়েছি, শুধুমাত্র মাইক 1 দিয়ে রেকর্ড হচ্ছে, এবং এখন কিন্তু সাউন্ডে আমার মনে হয় কিছুটা ডিফারেন্স আপনারা খেয়াল করতে পারছেন, কারণ দুইটা অন করলে দুইটা দিয়ে একসাথে সাউন্ড যখন যাচ্ছিল তখন আসলে কিছুটা ডিস্টরশন হচ্ছিল এবং সাউন্ড অনেক পিকে চলে যাচ্ছিল। সেই সাথে যেহেতু আমার হাতে ছিল এই কারণে নড়াচড়ার একটু ঘষাঘষি শব্দ আপনারা শুনতে পাচ্ছিলেন, যেটা ক্লিপ করলে কিন্তু সেই শব্দটা পাওয়া যায় না। সো আমার মনে হয় যখন দুইজন ব্যক্তির কাছে ক্লিপ করবেন তখন এই সমস্যাটা আপনার আর হবে না। আমি যেহেতু এখানে একা রেকর্ড করছি এখন, এই কারণে আমি আসলে দুইজনকে দিয়ে টেস্ট করছি না, একাই করছি। তো আমরা যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলি তাহলে সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ যেটাতে পাওয়া যাবে সেটা হচ্ছে এইটা, মানে অডিও ব্র্যান্ডের যে মাইক্রোফোনটা, এটা থেকে আপনারা রাফলি 5 আওয়ার্সের মতো রেকর্ডিংটা পেতে পারেন। আমি যদিও ফুললি টেস্ট করতে পারিনি, বাট এরকমই পাওয়ার কথা 5 আওয়ার্সের মতো। নেক্সট যেটা থেকে আপনারা ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন সেটা হচ্ছে K8। এটা থেকেও আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন রেকর্ডিং টাইম। আর K9 এ গিয়ে যেহেতু দুইটা ট্রান্সমিটার, দুইটাই যদি আপনি অ্যাক্টিভেট করে রাখেন তাহলে স্লাইটলি লোয়ার ব্যাটারি ব্যাকআপ পাবেন K8 থেকে, বাট যদি একটা অন করে রাখেন তাহলে K8 এর সিমিলার ব্যাটারি ব্যাকআপই কিন্তু আপনি পাবেন। বাট আমার কাছে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এগুলো চার্জ হতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, 1.5 ঘন্টাতেই ফুল চার্জ হয়ে যায়। এবং এই ফুল চার্জ দিয়ে যদি আপনি কোনো একটা শুটে লেটস সে 3 থেকে 3.5 ঘন্টাও রেকর্ড করতে পারেন, কারণ আমি যেটা বলছি এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আপনি কন্টিনিউয়াস রেকর্ড করছেন কিনা, অফ অন কতবার করছেন, এগুলো অনেক বিষয়ের উপর ডিপেন্ড করে আসলে ব্যাটারি ব্যাকআপটা কম বেশি হয়ে থাকে। বাট রাফলি আমি সবগুলো নিয়ে একটা আইডিয়া আপনাদেরকে দিই, যেটা মানে ম্যাক্সিমাম আপনারা যদি চিন্তা করেন তাহলে কত পাবেন সেটা আমি কিছুক্ষণ আগে বললাম। বাট যদি একদম মিনিমাম চিন্তা আমরা করি তারপরেও 3 থেকে 3.5 ঘন্টার মতো আপনারা মিনিমাম রেকর্ডিং টাইম এগুলো থেকে পাবেন। সো ওইভাবে রেডি থাকতে হবে। যদি আপনি ফিল করেন যে আমি 5 ঘন্টার শুটে বের হব, তখন কোনো কোনো ক্ষেত্র বিশেষে আপনার 5 ঘন্টা রেকর্ড নাও হতে পারে কন্টিনিউয়াস। আর রেকর্ডিং আমি এই জন্যই বলছি, অনেকেই ফিল করতে পারেন আমার একটা শুটে তো 3 ঘন্টা লেগেই যায়। ব্যাপারটা এরকম না, আপনি 3 ঘন্টা রেকর্ড করতে পারেন, 3 ঘন্টার ক্লিপ রেকর্ড করতে পারবেন। আপনার ফোনে যখন আপনি রেকর্ড দিবেন তখন 1 মিনিট 2 মিনিট 5 মিনিট 10 মিনিট এভাবে 3 ঘন্টা পর্যন্ত রেকর্ড করতে পারেন, যেটা কিন্তু অনেক লম্বা সময়। সো আমি রিকমেন্ড করবো যখন একটা রেকর্ডিং শেষ হয়ে যাবে, আমার মনে হয় না যে কেউ 30 মিনিট 1 ঘন্টার বেশি কন্টিনিউয়াস রেকর্ড করবে। রেকর্ড শেষ হয়ে গেলে মাইক্রোফোনটা অফ করে রাখবেন, তাহলে ব্যাটারিটা সেভ হবে। ওকে, তো সবগুলো মাইক্রোফোনেরই সাউন্ড আমি আপনাদেরকে শোনালাম, আপনারা নিজেরাই বিবেচনা করুন যে কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে। যদি আমার ওপিনিয়ন চান তাহলে আমি বলবো যদি আপনি একটু কম নয়েজ চান, মানে অটোমেটিক নয়েজ রিডাকশন চান, তাহলে আপনার জন্য এই অডিও ব্র্যান্ডের মাইক্রোফোনটা অ্যাপ্রোপ্রিয়েট। আর আপনি যদি ফিল করেন আমি পোস্ট প্রোডাকশনে গিয়ে এডিটে গিয়ে নয়েজটা কিছুটা রিডিউস করে নিতে পারবো, তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারেন। যদি আপনার ডুয়েল ট্রান্সমিটার দরকার হয় K9, আর যদি সিঙ্গেল ট্রান্সমিটারের দরকার হয় তাহলে K8, কারণ প্রাইসে কিন্তু ভালোই 300 টাকার মতো ডিফারেন্সেস আছে। ওকে, এবার চলে আসি ফাইনাল পার্ট, সেটা হচ্ছে আমাদের গিভঅ্যাওয়েতে। সো এই 3টা মাইক্রোফোনই 3জনকে গিভঅ্যাওয়ে করা হবে। গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, পাশাপাশি বিডি শপের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। বিডি শপের চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর সাবস্ক্রাইব যে করেছেন এটার প্রমাণস্বরূপ একটা স্ক্রিনশট নিতে হবে। সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটাও অন করে দিতে হবে, নোটিফিকেশনটা অন করে একটা স্ক্রিনশট নিতে হবে। নিয়ে বিডি শপের একটা গ্রুপ আছে, যে গ্রুপে একটা পিন করা পোস্ট থাকবে আমাদের গিভঅ্যাওয়ে রিলেটেড, সেই পোস্টের নিচে কমেন্ট করতে হবে। দ্যাটস ইট। এইটাই হচ্ছে আপনার মানে গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করার
ওয়ে পার্টিসিপেট করে ফেললেই কিছুদিন পরে আমরা হচ্ছে গিভঅ্যাওয়ে উইনার অ্যানাউন্স করব। উইনার অ্যানাউন্সমেন্টের ডেটটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নিন এক্সাক্ট ডেটটা, কারণ ভিডিওটা কবে আপলোড হবে এটা শিওর না, এই কারণে আমি এক্সাক্ট ডেটটা এই মুহূর্তে বলছি না। এক্সাক্ট ডেটটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বাট খুব বেশি না, ম্যাক্স 1 সপ্তাহ, এর বেশি সময় নেব না আমরা, এই সময়ের মধ্যেই গিভঅ্যাওয়ের উইনার অ্যানাউন্স করে ফেলবো। সো গুড লাক এভরিওয়ান। আর আমরা ভাবছিলাম যে চ্যানেলে তেমন কোনো গিভঅ্যাওয়ে করব না, কিছু মানুষজন গিভঅ্যাওয়ে নিয়ে একটু নেগেটিভ ছিল, বাট পরে চিন্তা করলাম যে কয়েকজন মানুষের জন্য বাকি সবাইকে কেন আমরা বঞ্চিত করব, যে কারণে গিভঅ্যাওয়ে আমরা আবার চালু করলাম। সো ফিউচারে আরও গিভঅ্যাওয়ে আসবে, প্লিজ আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং এই 3টা মাইক্রোফোনের কোনটা আপনার পার্সোনাল ফেভারিট এটা একটু কমেন্টে জানিয়ে দেন। আমি এগুলোর লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ কিনতে চান তাহলে অর্ডারও করতে পারবেন বিডি শপ থেকে। এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।